আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আসলে প্রত্যেকটা বাইকারের কাছে তাদের বাইক একটা ইমোশন এবং একটা মহামূল্যবান সম্পদ। আর এই বাইক যদি কখনো কারো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সে বুঝতে পারে তার কতটা কষ্ট লাগে। আমি যে জায়গায় জব করি তার সেইখান থেকেই এই বিগত 3 মাসে 3টি বাইক হারিয়ে যায়। দুঃখজনক হলেও সত্য যে সেই বাইকগুলোর মধ্যেও আমার বাইকটি থাকে। যদিও আমি আমার বাইকটা আমি যে রুমে বসি তার পাশেই রেখে দিই এবং জানালাটা খোলা থাকে যেন দেখা যায়, কিন্তু তারপরেও আমার কাছে এটা আনসিকিউর মনে হচ্ছিল। কেননা আসলে ওইখানে বাইক চুরি হওয়ার কারণটা হচ্ছে আমি আমার অফিসের দোতলায় একটা ব্যাংক আছে, আর ওই ব্যাংকে যখন মানুষ আসে বাইকটা নিচে রেখে যখন উপরে ওঠে, তারা উপর থেকে নিচে এসে দেখে তাদের বাইকটা নেই। এই রকম করে বেশ কয়েকটা বাইক হারিয়ে যায়। সেজন্য আমি আমার বাইকটির একটি নিরাপত্তা বাড়ানোর জন্য একটা হোন্ডা অ্যান্টি থিফ লক অ্যালার্ম সিস্টেম লাগিয়ে নিয়েছি। আর যদিও এটা একটা চাইনিজ ব্র্যান্ডের, তো যাই হোক, এটা কীরকম, এটা কোথা থেকে আমি নিয়েছি, এটার ফিচার্সগুলো কি কি, এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর সেজন্য আমি একটা ফাঁকা জায়গায় যাব। চলুন একটা ফাঁকা জায়গায় যাওয়া যাক। আমি একটা ফাঁকা জায়গায় চলে আসছি, এর চেয়ে আর ফাঁকা জায়গায় কোথাও পাইনি। তো এখন আমি আপনাদেরকে আমার ডিভাইসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ডিভাইসটাকে দেখাবো যেটা কীভাবে কাজ করে এবং এর ফিচার্সগুলো কি কি। তো চলুন দেখে নেওয়া যাক। এইটা হচ্ছে অ্যান্টি থিফট যে ডিভাইসটা, সেই ডিভাইস। এটার সাথে একটা অ্যান্টেনা আছে, আবার আপনার রিমোটটাতেও একটা অ্যান্টেনা আছে। আর এটা হচ্ছে স্পিকার, মানে এটার থেকে যে আওয়াজটা হবে, যে শব্দটা হয়, সেটা এখান থেকে আসবে। আমি এটা এখানে লাগিয়েছি, চাইলে আপনি অন্য জায়গাও লাগাইতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি লাগাই নিতে পারবেন। আর এই দুটো হচ্ছে রিমোট। তো এখন আমরা জেনে নেব এই রিমোট দুটির কি কি কাজ। এইটা একটা রিমোট, আবার এইটা একটা রিমোট। তো এই রিমোটটার অ্যান্টেনা আছে। এই দুটো রিমোটের মধ্যে তফাৎ শুধু এতটুকুই, আপনার বাইকটার থেকে যখন কোনো সিগন্যাল আসবে তখন এটা ভাইব্রেট করবে এবং সাউন্ড করবে, কিন্তু এটা কোনো সাউন্ড করবে না, ভাইব্রেট করবে না। এটা দিয়ে জাস্ট আপনি শুধু কন্ট্রোল করতে পারবেন। এটা একটা আপনি বাসায় রেখে দিতে পারবেন, আর এটা আপনি সাথে করে নিতে পারবেন। আর যদি পারেন দুটি রাখলেই ভালো। একটা আপনার পকেটে, এটা আপনার সবসময় থাকলে এটা আপনি ভাইব্রেট করলে আপনি বুঝতে পারবেন। তো এখন আমরা আগে জেনে নেই যে এটার ফিচার্সগুলো কি কি। তো এইখানে যে একটা দেখতেছেন তালা চিহ্ন, মানে এটাতে যদি আপনি প্রেস করেন আপনার ইঞ্জিনটা লক হয়ে যাবে, আর এটাতে যদি প্রেস করেন আনলক হয়ে যাবে। আর এটা দিয়ে আপনি আপনার ইঞ্জিন যে কিল সুইচ, মানে আপনার ইগনিশন হিসেবে এটা আপনার কাজ করবে। আপনি এটা বাইক অন করতে পারবেন, এমনকি এটাতে আপনি বাইক আপনার সেলফ স্টার্ট পর্যন্ত দিতে পারবেন যদি আপনার চাবি না থাকে সাথে। তো আমি সাজেস্ট করব এটা না নেওয়ার কারণে, কারণ অনেক সময় পকেটে চাপ লেগেও হয়তো বা আপনার বাইকের সেলফ স্টার্ট হয়ে যেতে পারে। তো সেই সময় যদি গিয়ার দেওয়া থাকে বা কোনো, মোট কথা এটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এজন্য আপনি জাস্ট এটা দিয়ে যেন অন অফটার কাজ করা যায় সেটা করবেন, কিন্তু আপনার বাইকটার যে সেলফ স্টার্ট সেটা দেওয়ার কাজটা এটা দিয়ে না করাটাই বেটার। এটারও সেম বাটনেই আছে, যেমন ধরেন এটা হচ্ছে লক বাটন, এটা আনলক বাটন, আর এটা আপনার ইগনিশন সুইচ বা আপনার যে সেলফ সুইচ, এই কাজ করবে এই বাটনটি দিয়ে। এটার কাজটাই হচ্ছে যে আপনার বাইকটা যদি কেউ এখান থেকে অন করতে ধরে চাবি দিয়ে, তখন এখান থেকে একটা আওয়াজ হবে এবং আপনি বুঝতে পারবেন। আর এটা আপনি 100 মিটারের মধ্যে থেকে এটার কন্ট্রোল করতে পারবেন। এর একটু হয়তো বা কম বেশি হইতে পারে, এই আওয়াজটা আসবে, আপনি তখন বুঝতে পারবেন যে আপনার বাইকে কেউ নিয়ে যাচ্ছে বা আপনার বাইকটাকে মুভ করতেছে, এটা আপনি বুঝতে পারবেন এই রিমোটের অ্যালার্মের মাধ্যমে। তো এখন আমরা দেখে নেব যে এটার আসলে কাজটা আমরা কীভাবে করব। তো দেখেন, আমার যে রিমোটটা আছে আর এটা আমার বাইক, আমি যদি, আমার কাছে চাবি এখানেই আছে, তো আমি যদি এটা এই বাটন, যেটা আমার যে লক বাটন আছে, এটাতে আমি প্রেস করি তাহলে এটা লক হয়ে যাচ্ছে। আবার এটা দিয়ে যদি আমি আনলক করি তাহলে কিন্তু এটা
দেখেন আনলক হয়ে যাচ্ছে, মানে লক করার সময় একবার আওয়াজ করলো, আনলক করার সময় দুইবার আওয়াজ করলো। আর এটা দিয়ে এই যে এই আপনারা যেটা সেলফ সুইচের যে দেখতে পাচ্ছেন যে সেলফ সুইচ বাটনের মতো, এটাতে যদি আমি প্রেস করি তাহলে আমার বাইকটা কিন্তু অন হয়ে গেছে অলরেডি। আমি যদি আমার চাবি কিন্তু এখানে, আর দেখেন মিটার কিন্তু অন হয়ে গেছে। মানে আপনি চাবি ছাড়াও চাইলে এটা অন করতে পারবেন যদি আপনার চাবি না থাকে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন আমি এটা লক করে দিলাম। এখন যদি আমি আমার বাইকটাতে এইভাবে টাচ করি, প্রথমে আমাকে একটু নোটিফাই করছে, তারপর আমি যদি আবার এটাকে টাচ করি তখন দেখেন আমার এটার থেকেও আওয়াজ আসতেছে। আবার আমার যে বাইক দেখেন এটার যে, এবং এটার যে একটা বাতি আছে বাতিটাও জ্বলবে, এবং এটা বারবার আপনাকে নোটিফাই করবে যে আপনার বাইকটা কেউ নিচ্ছে। তখন আপনি এটা চাইলে যে এখানে লক করে দিতে পারবেন, বা যদি কেউ স্টার্ট দেয়, এখানে আর একটা ফিচার্স হচ্ছে যদি কেউ স্টার্ট দিয়ে বাইকটা কিছু দূরে যায় তখন আপনি এটা চাপ দিয়ে আপনার 100 মিটারের মধ্যে যদি থাকে তখন আপনি এটা প্রেস করে কিন্তু আপনার ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। তো প্রতিটা জিনিসেরই সুবিধা অসুবিধা থাকে, তো এইটারও ক্ষেত্রে আসলে সুবিধা এবং অসুবিধা দুটাই আছে। যেমন এর সুবিধাটা যদি আমি বলি, 1 নম্বর সুবিধা হচ্ছে আপনার বাইকটা একটু সিকিউর থাকবে, সেফ থাকবে, সহজে চুরি হওয়ার অপশন থাকবে না, মানে চুরি হওয়ার যে পসিবিলিটি ওটা একটু কমে আসবে যদি আপনি একটু সচেতন হন। আর এটার যে অসুবিধাটা হচ্ছে, যেহেতু যদিও এটাতে জিপিএস ট্র্যাকার নাই বা অন্য কোনো অতটা প্রেশার নাই, সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনার যদি ব্যাটারির উপর খুব যে বেশি একটা চাপ পড়বে তা না, তারপরেও একটু কিছু না কিছু ব্যাটারির উপর প্রভাব পড়বে। দ্বিতীয়ত এটা যেহেতু সিডিআই এর সাথে কানেকশন থাকে, সেই ক্ষেত্রে হয়তো বা সিডিআই এর উপরেও একটু প্রেশার পড়তে পারে। যদিও এটা আমি মাত্র লাগিয়েছি 7 দিন হলো, এটা হয়তো বা নেক্সট টাইমে যদি এরকম কোনো সমস্যা আমি ফেস করি সেটাও আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আরেকটা যেটা অসুবিধা, যদি অনেক সময় আপনি লক করে আপনার রিমোটটা পকেটে রেখে দিলেন, যদি এই সুইচটাতে আপনার প্রেস হয়ে যায় তখন কিন্তু ইঞ্জিন আপনার চালু হয়ে থাকবে, তখন যে কেউ কিন্তু স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবে যদি আপনি খেয়াল না করেন। যদিও অপশন আছে আপনি এটাতে প্রেস করে অফ করে দিতে পারবেন, কিন্তু এদিক দিয়েও আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর তাছাড়া এটার অসুবিধা তেমন নাই। আর আমি এটা কোথা থেকে নিয়েছি এবং কত দিয়ে নিয়েছি, আমি এটা আমার জেলা শহরেই যেখানে আমাদের যে মোটরসাইকেলের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় সেই সব থেকেই নিয়েছি। আর আমার কাছ থেকে এটার প্রাইস নিয়েছে 1200 টাকা। আর আমি এটা একজন দক্ষ টেকনিশিয়ান দিয়েই লাগিয়ে নিয়েছি। তবে এটা আপনারা চাইলেও নিজেরা লাগাইতে পারবেন, তবে আমি সাজেস্ট করব ভালো একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে লাগিয়ে নেওয়ার জন্য। এই ছিল এই হুন্ডা এনটি থিফ লক যে সিস্টেমের সুবিধা অসুবিধা এবং এর যে প্রসেসটা, মানে এর কার্যকরী প্রসেসটা, মানে এটা কীভাবে কাজ করে সেইটা আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।